আসসালামু আলাইকুম, আমি মেহেদি। আজকে আমরা দেখব আমার জাহাজের ইঞ্জিন রুমে কি কি মেশিনারিজ থাকে। ইঞ্জিন রুমে আসলে অনেক শব্দ, এজন্য আমরা এয়ারপড ইউজ করব যাতে শব্দ থেকে কিছুটা হলেও প্রোটেকশন পাওয়া যায়। তাহলে চলুন দেখি আমরা আমাদের ইঞ্জিন রুমে কি কি আছে। আমাদের এই জাহাজের ইঞ্জিন রুম আসলে খুব বেশি বড় না, ছোট। এটা একটা মিডিয়াম সাইজের শিপ, মাত্র 2500 কিলোওয়াটের ইঞ্জিন এবং এর অক্সিলারি আনুষঙ্গিক অনেক মেশিনারিজ আছে। সেসব মেশিনারিজ কি কি আছে ইঞ্জিন রুমে সেসবই আমরা দেখছি। এটা হচ্ছে এক্সস্ট গ্যাস বয়লার, যেটা স্টিম প্রডিউস করে। আমরা ইঞ্জিন রুমের নিচের দিকে যাচ্ছি। আমাদের মেইন ইঞ্জিন এই মুহূর্তে রানিং আছে। আমরা এখন সেলিংয়ে সিতে, আমরা হংকং থেকে জাপান যাচ্ছি। সেই জন্য ইঞ্জিন রুমে প্রচুর পরিমাণে শব্দ। মেইন ইঞ্জিনের সাথেও বিভিন্ন রকম অক্সিলারি মেশিনারিজ চালু আছে। এই জন্য আমরা শব্দটা মাঝে মাঝে মিউট করে আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য ইঞ্জিন রুমে আমার কি কি মেশিনারিজ থাকে এবং কি কি মেশিনারিজ নিয়ে আমরা রেগুলার কাজ করি। এটা হচ্ছে আমাদের জাহাজের জেনারেটর। আমাদের দুইটা মেইন জেনারেটর আছে এবং একটা ইমার্জেন্সি জেনারেটর আছে। এই জেনারেটরই আসলে আমাদের পুরো জাহাজের পাওয়ার সাপ্লাই করে থাকে এবং ইলেকট্রিসিটি প্রডিউস করে থাকে। এই ইলেকট্রিসিটি দিয়েই আসলে পুরো জাহাজের যত রকমের মেশিনারিজ আছে সবগুলো চলে। এরপরে আছে এয়ার কম্প্রেসর, যেটা এয়ার প্রডিউস করে। যে কোনো রকমের এই অক্সিলারি মেশিন বলেন বা মেইন ইঞ্জিন বলেন, এগুলো স্টার্ট দেওয়ার সময় এয়ার ইউজ করা হয়। এটা হচ্ছে আমাদের ইঞ্জিন কন্ট্রোল রুম। আমাদের ইঞ্জিন রুমে যত রকম মেশিনারিজ আছে সবগুলোর পাওয়ার প্যানেল, সুইচ বোর্ড এবং কন্ট্রোল এখান থেকে করা হয়। এখান থেকে রেগুলার আমরা মনিটরিং করি কোন মেশিনারিজের প্রেশার, টেম্পারেচার, স্পিড কী কী অবস্থায় আছে, কী কী সিচুয়েশনে আছে, সবগুলো আমরা আমাদের কন্ট্রোল রুম থেকেই রেগুলার মনিটরিং করি। এই কন্ট্রোল রুমে রেগুলার আমাদের সেলিংয়ে একজন ইঞ্জিনিয়ারের সাথে একজন অয়েলার এবং পোর্টে বা অ্যাঙ্করে একজন অয়েলার বা মোটরম্যান ডিউটিতে থাকে এবং রেগুলার কন্ট্রোল রুমে সমস্ত মেশিনারিজ মনিটরিংয়ের সাথে সাথে আপনাদের ইঞ্জিন রুমে যত মেশিনারিজ আছে সেগুলো দেখাশোনা করে থাকে। মূলত কন্ট্রোল রুমে সব মেশিনারিজের যেহেতু মনিটরিংয়ের ব্যবস্থা আছে, এখান থেকেই সব কিছু মনিটর করা হয় এবং কন্ট্রোল রুমের লগ বুকে রেগুলার এটা রেকর্ড করা হয়। এটা হচ্ছে আমাদের মেইন ইঞ্জিন ইউনিট। আমাদের এই জাহাজের ইঞ্জিনটা খুব বেশি বড় না, যেহেতু এটা মাঝারি সাইজের একটা জাহাজ এবং এর ইঞ্জিনের ক্যাপাসিটি হচ্ছে মাত্র 2500 কিলোওয়াট। আমাদের এটা একটা 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিন, চাইনিজ মেড, এবং এই জাহাজের এটা ডিজেলেও চলে, ফুয়েলেও চলে। এদিকে আছে আপনার থার্মাল গ্যাস ইউনিট, থার্মাল পাম্প। এখানে মেইন ইঞ্জিনের জন্য রিজার্ভ ট্যাঙ্ক এবং সার্ভিস ট্যাঙ্ক, ফুয়েল অয়েল পিউরিফায়ার, এটা দিয়ে রেগুলার অয়েল পিউরিফাই করা হয়। এদিকে আছে, এটা হচ্ছে ফুয়েল অয়েল ইউনিট। এখান থেকে মেইন ইঞ্জিনে ফুয়েল সাপ্লাই করা হয়, প্যানেল বোর্ড এবং সুইচ বোর্ড। এটা হচ্ছে মেইন ইঞ্জিনের ফুয়েল অয়েল ইউনিট, দেখতেই পাচ্ছেন। এখানে ফুয়েল হিট করে মেইন ইঞ্জিনে সাপ্লাই করা হয় পাম্পের মাধ্যমে। আমাদের ইঞ্জিনটা খুব বেশি বড় না, 8 সিলিন্ডারের মাত্র 2500 কিলোওয়াটের একটা ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন। খুবই ছোট মাঝারি সাইজের জাহাজের জন্য যেটা হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের ইমার্জেন্সি জেনারেটর। এটা হচ্ছে ফ্রেশ ওয়াটার, সি ওয়াটার। এদিকে আছে আপনার ব্যালাস্ট ওয়াটার ইউনিট বা কন্ট্রোল প্যানেল, ইমার্জেন্সি স্কেপ। এদিকে আমরা এখন ইঞ্জিন রুমের নিচের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মেইন ইঞ্জিনের জন্য লো বয়েল কুলার, যেটা হলুদ দেখতে পাচ্ছেন। এদিকে আছে আপনার মেইন ইঞ্জিনের প্রপেলার শ্যাফট, গিয়ার বক্স,
টার্নিং হুইল, এরপরে টার্বোচার্জার, মেইন ইঞ্জিনের এক্সজস্ট। এদিকে হচ্ছে আপনার লুব অয়েল পাম্প, লুব অয়েল ফিল্টার বা লুব্রিকেশন অয়েল ফিল্টার, লুব্রিকেশন অয়েল পাম্প। এটা হচ্ছে ফ্রেশ ওয়াটার কুলার, ইমার্জেন্সি স্কেপ পাম্প, লুব অয়েল পিউরিফায়ার, সি ওয়াটার পাম্প, ব্যালাস্ট ওয়াটার পাম্প, ফ্রেশ ওয়াটার পাম্প, ব্যালাস্ট ইউনিট। এবং এদিকে বিভিন্ন রকমের পাম্প আছে, ব্যালাস্ট পাম্প থেকে শুরু করে ফায়ার পাম্প, জেনারেল পাম্প এবং মেইন ইঞ্জিনের সি ওয়াটার পাম্প, মেইন ইঞ্জিনের সিলিন্ডার ইউনিট, মেইন ইঞ্জিনের ফুয়েল র্যাক। তাছাড়াও মেইন ইঞ্জিনের জন্য আনুষঙ্গিক বিভিন্ন রকমের পাম্প থাকে, সেগুলা এদিকে আছে। এটা হচ্ছে প্রপেলার শ্যাফট, তারপরে জাহাজের ব্যাক সাইডে এটা। তারপরে এটা হচ্ছে গিয়ার বক্স, টার্বোচার্জার, অয়েল ওয়াটার সেপারেটর থেকে শুরু করে ফুয়েল ট্রান্সফার পাম্প, এদিকে ফায়ার পাম্প, জেনারেল পাম্প, এরকম নানান আনুষঙ্গিক মেশিনারিজ। এটা হচ্ছে আমাদের জাহাজের ডিজেল অয়েল সার্ভিস ট্যাঙ্ক এবং সেটলিং ট্যাঙ্ক। এখান থেকে ডিজেল অয়েল সাপ্লাই করা হয়। এটা হচ্ছে আমাদের জাহাজের সিওএস ট্যাঙ্ক, জাহাজের অ্যাকোমোডেশন, গ্যালি, কিচেন থেকে শুরু করে যত রকমের আমরা হিউম্যান ইউজেস যত বর্জ্য আছে সবগুলো এখানে এসে জমা হয় এবং এখান থেকে রেগুলার ট্রিটমেন্ট করা হয় এবং এগুলা সিতে ডিসচার্জ করা হয়। এটা হচ্ছে ওয়ার্কশপ, নানান রকম টুলস এখানে থাকে, কাজের সময় ইউজ করা হয়। এটা হচ্ছে স্টিয়ারিং গিয়ার রুম। জাহাজে তো আসলে ব্রেক থাকে না, জাহাজে স্টিয়ারিং থাকে। জাহাজের পোর্ট স্টারবোর্ড সাইডে মুভমেন্ট করার জন্য স্টিয়ারিং গিয়ার ইউজ করা হয়। জাহাজের পোর্টে বা স্টারবোর্ড সাইডে যে সাইডে মুভমেন্ট করতে হবে সেই সাইডে ব্রিজ থেকে অর্ডার দিলে ব্রিজ থেকে কন্ট্রোল করা হয় স্টিয়ারিং গিয়ার দিয়ে। জাহাজ ডানে যাবে না বায়ে যাবে, কোন দিকে মুভমেন্ট করবে, এটা এই স্টিয়ারিং গিয়ার দিয়েই মূলত কন্ট্রোল করা হয়। এখানে নানান রকমের পাম্প আছে, আনুষঙ্গিক আরও অক্সিলারি মেশিনারিজ আছে, ইমার্জেন্সি ইউজেস কিছু আইটেম আছে। এগুলা ব্রিজ থেকেও কন্ট্রোল করা যায়, এখান থেকে ম্যানুয়ালিও কন্ট্রোল করা যায়, আবার ইন কেস অফ ইমার্জেন্সি সিচুয়েশনে এখান থেকে ম্যানুয়ালি হ্যান্ডেল করা যায়। যেহেতু আমাদের এটা ছোট জাহাজ, সো এই জন্য সব মেশিনারিসই ছোট, তবে ছোট হোক আর বড় হোক সব জাহাজে সেম মেশিনারিসই থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।